এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আরে বেটা বিএমএ গেট যাবো ভাটিয়ারির উপর দিয়া সস্তা কেনা তাহলে হাটহাজারি থেকে আমরা এখন যাচ্ছি বর্দিঘাট। ঝর্ণা ঝর্ণা কিরে গেট স্কুল পিছনে জায়গা নাই আর এদিকে জায়গা নাই তাই কই যাই আমরা এখন সীতাকুণ্ড না যাইতেছি যাচ্ছি সীতাকুণ্ড যাচ্ছি। পাথর হয়ে গেছে দেখেন ডান পাশে। ঠিক আছে পিছলা খাইছি আরে ভাই এইটার উপর লাঠির উপর ভর দেন। সাবধানে হাইটো এদিক সেদিক পিছলা খাইতে পারো। চলো এটা কিন্তু অনেক মোটামুটি অনেকটুকু পথ আইসা পড়ছি। আব্দুল নূর দোস্ত তোমার অনুভূতি কেমন? আলহামদুলিল্লাহ ভালো। মোশাররফ তোমার? অচাম ভাই অচাম। তুইন আব্দুর রহমান দোস্ত দিয়ে দেখাও আবার আসবা। ওকে ওকে ভাই কি অবস্থা আপনার? কেমন লাগলো? সাইফুল কি অবস্থা? জটিল ফিলিং। দ্বিতীয় ধাপে এই যে দ্বিতীয় ধাপে পৌঁছাই গেলাম খৈয়াছড়া ঝর্ণা। সফল অভিযান যে কোনো একটা একেবারে সফল। ইয়েস ডান ডান। মোবাইল তো তার ব্যাগ আর আছে সাকসেস। আছে করে রাখি দেন মাসুম ভাই 1 নাম্বার থেকে 9 নাম্বার গেছি 9 নাম্বার জটিল